আসসালামু আলাইকুম ভাই ভাই বাইক ওয়ার্কশপের নতুন আরেকটি ভিডিও জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও যে উদ্দেশ্য করব তা হচ্ছে ডিসকভার 135 বাইকটা। তো এই বাইকটার সমস্যা হচ্ছে ইঞ্জিনটা অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, তাছাড়া বাইকের সাউন্ড কিন্তু ঠিক আছে। বাইকে যে সাউন্ড অ্যাকুরেট আছে, কিন্তু ইঞ্জিনটা অতিরিক্ত হিট হচ্ছে এবং বাইকটার তেল মাইলেজ কমে গেছে। অর্থাৎ আপনার বাইকটা লিটারে 30-35 কিলো তেল যাচ্ছে এবং ইঞ্জিনটা গরম হচ্ছে অতিরিক্ত, বাইকের স্পিড কম, অর্থাৎ আপনার স্পিডটা ঠিক মতো উঠতেছে না। তো এই জন্য বাইকটা আমরা খুলে নিয়েছি সিট ট্যাঙ্কি। তো এখন আমরা যে জিনিসগুলো চেক করে দেখবো একে একে, এবং সমস্যাটা কোথা থেকে হয় সেটা আমি আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এই বাইকটা যে সমস্যাটা হচ্ছে তা কোথা থেকে হচ্ছে আমরা একটার পর একটা জিনিস চেক করে দেখবো। তো চলুন। তো আমি আপনাদেরকে বাইকের স্পার্ক প্লাগটা খুলে দেখাই যে স্পার্ক প্লাগটা কি কন্ডিশনে আছে। যেহেতু বাইকটা তেল খাচ্ছে, কোনো সমস্যা আছে কিনা। দেখুন এখানে কিন্তু স্পার্ক প্লাগ খোলা হয়ে গেছে। তো স্পার্ক প্লাগটা আপনারা দেখতে পাচ্ছেন আহ, একদম কালো হয়ে আছে। স্পার্ক প্লাগের আপনার এই অংশটা কিন্তু সাদা থাকবে, কিন্তু এই অংশটা অনেকটা কালো হয়ে আছে। তো এইরকম যদি কালো হয়ে থাকে তাহলে কিন্তু বাইকের পারফরমেন্স কখনো ভালো পাওয়া যায় না। বাইক আপনার তেল বেশি খাবে এবং ইঞ্জিনটা অতিরিক্ত হিট হবে। এরকম যখন দেখবেন যে স্পার্ক প্লাগ এরকম কালো হয়ে আছে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার বাইকের কার্বোরেটর থেকে যে তেলটা আসতেছে এবং তেলের সাথে যে ইয়ারটা আসে সেটা সঠিকভাবে মিশ্রণ না হওয়ার কারণে এরকম স্পার্ক প্লাগটা কালো হয়ে যায়। অর্থাৎ আপনার তেলটা এখানে ইঞ্জিন কম্বেশন চেম্বারে সঠিকভাবে ফুটতে পারে না, সেজন্য আপনার স্পার্ক প্লাগটা এরকম কালো হয়ে যায়। এখানে স্পার্ক প্লাগ কালো হতে পারে আরেকটা বিষয়, তেল বেশি আসার কারণে। যদি কার্বোরেটর থেকে তেল কম্বেশন চেম্বারে বেশি আসে, সেক্ষেত্রে তেলটা ফুটতে পারবে না, এরকম কালো হয়ে থাকবে। তো এদিকে স্পার্ক প্লাগের অবস্থা আমি আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে আমরা বাইকের কার্বোরেটর এয়ার ফিল্টারটা খুলে রাখছি। দেখুন এই হচ্ছিল এয়ার ফিল্টারের অবস্থা। এয়ার ফিল্টারে কিন্তু অনেকটা ময়লা জমে আছে। তো আমরা এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিব। তো বাইকের এয়ার ফিল্টার যদি এরকম ময়লা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কার্বোরেটরের ভিতর দিয়ে এয়ার ফিল্টারের মাধ্যমে যেখান থেকে হাওয়াটা নিবে, সে হাওয়াটা নিতে বাধাগ্রস্ত হবে, অর্থাৎ হাওয়াটা পরিপূর্ণভাবে নিতে পারবে না। সে কারণে কিন্তু স্পার্ক প্লাগ কালো হয়ে থাকতে পারে এবং তেল বেশি খেয়ে হবে বা তেল বেশি খেতে পারে। তো আমরা এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিব। আর স্পার্ক প্লাগ এরকম কালো হওয়ার যে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছিল আমি যেটা বললাম, কার্বোরেটর থেকে তেল বেশি যাওয়া। অর্থাৎ কার্বোরেটর থেকে যদি তেল হিসাবের থেকে অনেক বেশি যায় কম্প্রেশন চেম্বারে, এখানে পিস্টনের যে সিলিন্ডারের যে চেম্বারটা আছে, এখানে বলা হয়, এটাকে বলা হয় কম্প্রেশন চেম্বার। এখানে যদি কার্বোরেটর থেকে তেল বেশি যায়, সেক্ষেত্রে কিন্তু স্পার্ক প্লাগ এরকম কালো হয়ে থাকবে। তো আমরা একগুলা চেক করে দেখবো যে টেবিলে কোনো সমস্যা আছে কিনা। সবশেষ বিষয় আমরা কার্বোরেটরটা দেখবো। তো আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন টেবিট কভার গুলো খুলে নিচ্ছি। এখানে টেবিট কিন্তু একটু বেশি লুজ, অর্থাৎ ইনটেক ভালভটা একটু লুজ। ইনটেক ভালভটা একটু লুজ থাকবে, কিন্তু হিসাবের থেকে অনেক বেশি লুজ। এবং এক্সস্ট যে ভালভ সেটা অনেক লুজ। তো আমরা টেবিট গুলো ঠিক করে দেই, টেবিট ক্লিয়ারেন্সটা ঠিক মতো করে দিব। তো আমাদের টেবিটের সমস্যা একটু পাওয়া গেল, টেবিট কিন্তু হচ্ছে অ্যাকুরেট নাই, অর্থাৎ একটু করে লুজ। তো আমরা টেবিট ক্লিয়ারেন্স এখন ঠিক করে দিব। তো আমরা কিন্তু টেবিট ক্লিয়ারেন্স ঠিক মতো করে দিলাম। তো এখানে টেবিটের একটু সমস্যা পাওয়া গেছিল। আমরা হচ্ছে এখন টেবিট কভার গুলো লাগাই দিব। তো আমরা ওদিকে টেবিট ক্লিয়ারেন্স করে দিলাম। এখন হচ্ছিল আমরা যে বাইকের এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর।
তো আমরা কার্বোরেটরের উপরের অংশটা অর্থাৎ পিস্টনের অংশটা খুলে দেখবো যে কার্বোরেটরের পিস্টনে কোনো সমস্যা আছে কিনা। কারণ এই বাইকগুলোতে স্টার প্লাগ কালো হওয়ার অনেক বিষয় থাকে, যেহেতু পুরাতন বাইক আমাদেরকে সবকিছু চেক করে দেখতে হবে যে কোথা থেকে সমস্যাটা আছে। তো আমরা উপরের অংশটা খুললে কিন্তু হবে। আর বাইকের যদি মিসিং সমস্যা থাকতো অর্থাৎ তেল পাচ্ছে পাচ্ছে না এরকম হলে আমরা কার্বোরেটরটা পুরোটা খুলতাম, কিন্তু ওই ধরনের কোনো সমস্যা নাই। তো আমরা উপরের অংশটা খুলে পিস্টনটাতে দেখবো যে পিস্টনটাতে কোনো সমস্যা আছে কিনা। আর কার্বোরেটরের যে স্প্রিংটা এটা কিন্তু যেরকম আছে এরকমই রাখা লাগবে। এটাতে এরকম চাপাচাপি বা টানে লম্বা করা কোনো কিছু করা যাবে না। আমরা এখন পিস্টনটা আমি এখন বের করে দেখবো যে পিস্টনের কোনো সমস্যা আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন পিস্টনটা কিন্তু একদম ফ্রেশ আছে, পিস্টনে কোনো সমস্যা নাই। কিন্তু পিস্টনটাও একটু ভেজা ভেজা, অর্থাৎ তেলটা সম্ভবত বেশি যাচ্ছে কার্বোরেটর থেকে। যে কার্বোরেটরের পিনটার কোনো সমস্যা আছে, এরকম তেল যদি বেশি যায় তাহলে কিন্তু পিস্টনের এই অংশটা ভেজা ভেজা থাকবে, তেলে ভেজা থাকবে। এবং যদি ভিতরের অংশটা দেখা দেখুন, কার্বোরেটরের ভিতরের অংশটা কিন্তু অনেকটা ভেজা, সাইডে তেল ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক তেল বেশি যাচ্ছে কার্বোরেটর থেকে। তো আমরা এখন হচ্ছিল এই কার্বোরেটরের পিস্টনটা খুলে দেখবো যে পিনে কোনো সমস্যা আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে এটা ভিতরে একটা স্টার স্ক্রু মতো আছে, এটা কিন্তু ঘুরে দিলে আমাদের হচ্ছে কার্বোরেটরের পিনটা বের হয়ে আসবে। পিনটা খুলে দেখবো যে পিনে কোনো সমস্যা আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটরটা হয়তো আগে কোনো ভাই খুলছিল, ওরা পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একটা ওয়াশার বানিয়ে দিয়েছে। এখানে অনেকে সুতা পেঁচে দেয় অনেকে, এবং অনেকে হচ্ছে এখানে পাতলা যে ওয়াশার গুলো দেয়, তেল যখন কম পায় অর্থাৎ মিসফায়ার করে, তেল পাচ্ছে পাচ্ছে না, পিক আপ ঠিক মতো ওঠে না, তখন এটা করানো হয়। যে বাইকটাতে দেখুন কার্বোরেটরের পিনটা এরকম একটা আপনার ওই যে কি বলে পেপার দিয়ে বা মোটা যে গ্যাসকিট গুলো আছে সেগুলো দিয়ে একটা ওয়াশার বানিয়ে দিয়েছে। বানিয়ে এই কার্বোরেটরের পিনে দিয়ে দেওয়া ছিল, পিনের এই অংশটায় দিয়ে দেওয়া ছিল এরকম হচ্ছে মোটা একটা গ্যাসকিটের মতো কাগজ দিয়ে ওঠা করেছে। তো এটা দেওয়ার কারণে কিন্তু বাইকটাতে আপনার তেল অনেক বেশি গেছে, অর্থাৎ হিসাবের থেকে অনেক বেশি তেল চলে যাওয়ার কারণে স্পার্ক প্লাগ তেলটাকে ঠিক মতো পুড়তে না পারার কারণে স্পার্ক প্লাগ কালো হয়ে যাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু হয়েছিল। আমরা হচ্ছে এই কাগজগুলো বাদ দিয়ে দিব, এগুলো ফেলাই দিয়ে শুধু পিনটা এখানে ফিটিং করে দিয়ে দেখবো যে যে আমাদের যে স্পার্ক প্লাগ কালো হয়ে থাকার বিষয়টা সেটা হচ্ছে চলে যায় কিনা, এবং ইঞ্জিনটা যে অতিরিক্ত গরম হচ্ছিল সে সমস্যাটাও সমাধান হয়ে যাওয়ার কথা। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত কি হয়। পিস্টনের পিনটা লাগিয়ে দিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াশার দুইটা আগে দেওয়া ছিল, এই ওয়াশার দুইটা আমরা হচ্ছে বাদ দিয়ে শুধু পিনটা এখন হচ্ছে লাগালাম। এখন এটা কার্বোরেটরের সাথে ফিটিং করে দিব। তো চলুন কার্বোরেটর এটা ফিটিং করানো যাক। তো কার্বোরেটরের বডিটা এখানে কিন্তু ইঞ্জিন অয়েল বা অন্য কিছু দেওয়া যাবে না, এটা সুন্দর করে মুছে দিলে কিন্তু হবে। আর কার্বোরেটরের পিস্টনেও কিছু দেওয়া যাবে না, কার্বোরেটরের পিস্টনে কিছু দিতে হবে না, এমনি থেকে শুধু সুন্দর করে মুছে আমরা এখানে ফিটিং করে দিব। সিলিং দিয়ে দিলাম, এখন হচ্ছিল এই ক্যাপটা দিয়ে ক্যাপটা সুন্দর করে বসিয়ে দিয়ে নাটগুলো লাগিয়ে দিব।
আমাদের কার্বোরেটরের পিস্টনের কিন্তু সমস্যা ছিল, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। তো এখানে কার্বোরেটরের পিস্টন এখন সেটিং করে দিলাম। এখন আমরা হচ্ছে চার্জারটা খুলছিলাম, চার্জারটা লাগাবো। তো আমাদের কিন্তু বাইকের কাজ শেষ। এদিকে যে এই বাইকটা যেহেতু পুরাতন বাইক, আমাদেরকে সবকিছু চেক করা লাগলো। নতুন বাইক হলে সমস্যাটা তাড়াতাড়ি ধরা যায়। যেহেতু বাইকের বয়স বেশি, সেহেতু আমাদের সবকিছু চেক করে দেখা লাগবে যে কোথা থেকে সমস্যাটা আসলো। তো এই বাইকটার যে মেন সমস্যাটা ছিল সেটা হচ্ছিল স্পার্ক প্লাগ কালো হয়ে থাকা। তো স্পার্ক প্লাগটা কখনোই সাদা বা বাদামি অবস্থায় আসতেছিল না, এবং হচ্ছিল তেল বেশি খাচ্ছিল, ইঞ্জিনটা ওভারহিট হচ্ছিল। অর্থাৎ অল্প একটু বাইকটা চালালে বাইকটা ইঞ্জিনটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছিল। ক্লাচ প্লেটের সমস্যা হলে যেরকম ইঞ্জিনটা গরম হয়ে যায় সেরকম সমস্যা হচ্ছিল। কিন্তু মূলত এই বাইকের ক্লাচ প্লেট বা অন্যান্য যে জিনিসগুলো, এগুলোর কোনো সমস্যা ছিল না। তো এখানে স্পার্ক প্লাগ কালো হয়ে থাকার যে বিষয়গুলো আছে সেটা হচ্ছিল আপনার এসটি কয়েল থেকে যদি বিদ্যুৎটা ঠিক মতো না যায়, সেক্ষেত্রে আপনার স্পার্ক প্লাগ কালো হয়ে থাকবে। তো বাজাজ বাইকের দেখবেন দুইটা করে এসটি কয়েল, এপাশে একটা থাকবে, এপাশে একটা থাকবে। তো এই বাইকটার এসটি কয়েল গুলোরও কোনো সমস্যা ছিল না, স্পার্ক প্লাগ গুলোও ঠিক ছিল, স্পার্ক প্লাগ নতুন লাগানো হয়েছিল। তো কারেন্টের কোনো সমস্যা ছিল না। দ্বিতীয় নাম্বার বিষয় গেল এয়ার ফিল্টার। তো আমি আপনাদেরকে এয়ার ফিল্টার খুলে দেখাইছিলাম এয়ার ফিল্টারের অবস্থা কেমন ছিল। এয়ার ফিল্টার মোটামুটি ভালো ছিল, একেবারে যে জাম লেগে গেছিল এমনটা কিন্তু না। তবে এয়ার ফিল্টার যদি জাম লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের মাইলেজ খারাপ দিবে এবং স্পার্ক প্লাগ কাল হয়ে যাবে। এবং তৃতীয় নাম্বার যে বিষয়টা, যেটা মারাত্মক এই বাইকটা সমস্যা ছিল, সেটা হচ্ছিল কার্বোরেটর থেকে। আমি আপনাদেরকে দেখালাম কার্বোরেটরের পিনটার নিচের অংশে একটা গ্যাসকিট জাতীয় আপনার ছিল পেপার দিয়ে, ওখানে যে আপনার অনেকে ওয়াশার দেয় বা সুতে পেঁচে দেয়, ঠিক সেই রকমই ওই দুইটা পাতি বানিয়ে দিয়েছিল। আমার হাতে পাতিগুলো এখানে আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন এই অংশগুলা, এটা হচ্ছিল গ্যাসকিটের যে মোটা পেপার গুলো আছে সেটাতে দুইটা চাকি বানিয়ে দিয়েছিল, সে কারণে পিস্টনটা একটু হাই হয়ে গেছিল। হাই হওয়ার কারণে কিন্তু বাইকটাতে কার্বোরেটর থেকে ইঞ্জিনের কম্বেশন চেম্বারে তেল বেশি গেছিল হিসাবের থেকে। এখন যখনই বেশি তেল যাবে তখন কিন্তু স্পার্ক প্লাগ তেলটা ঠিক মতো পুড়তে পারবে না, এবং প্লাগটা কালো হয়ে থাকবে এবং ইঞ্জিনটা অতিরিক্ত হিট হয়ে যাবে। তো এটা মূলত যে সমস্যা ছিল সেটা হচ্ছিল কার্বোরেটর থেকে। তো আমরা সমস্ত কিছু চেক করে দিলাম। এখন হচ্ছিল বাইকটা রাইড দিয়ে আসবো, সিট ট্যাঙ্কি সবকিছু লাগানোর পর রাইড দিয়ে আসার পরে আমি আপনাদেরকে স্পার্ক প্লাগটা খুলে দেখাবো। ইনশাল্লাহ আশা করা যায় স্পার্ক প্লাগটা একদম বাদামি কালার হয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটাকে নতুন, আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, ভিডিও নতুন আপলোড করতেছি, বেশি দিন আমার চ্যানেলে বয়স না। তো আমার চ্যানেলে যারা নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো তো আমি হচ্ছে বাইকটা রাইড দিয়ে আসলাম। তো আমি আপনাদের হচ্ছে এখন স্পার্ক প্লাগটা দেখাবো যে স্পার্ক প্লাগটা আগের মতো কালো হয়ে থাকতেছে কিনা। তো চলুন দেখা যাক। আর বাইকটার আমি সাউন্ডটা শুনে, দেখুন সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা টান বা হচ্ছে তেল বেশি খাওয়া বা স্পার্ক প্লাগ যে কালোর বিষয়টা সেটা আছে কিনা। আমি আপনাদের এখন সাউন্ডটা শুনে, দেখুন। সাউন্ডটা কতটা স্মুথ এই বাইকটার। তো এখন স্পার্ক প্লাগটা আমি খুলে দেখতেছি যে স্পার্ক প্লাগ আগের মতো আবার কালো হয়ে থাকতেছে কিনা। স্পার্ক প্লাগটা আপনারা আগেও দেখছেন কতটা কালো ছিল, এখন দেখুন একদম সাদা হয়ে গেছে। এখন কিন্তু আর কোনো বাইকটাতে সমস্যা হবে না, তেলও আর বেশি খাবে না, আর ইঞ্জিনটা অতিরিক্ত হিটও হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।